5:30 বাজে চিটাগং পৌঁছে যাই। চিটাগং পৌঁছে আমি দামপাড়া থেকে একটা রিক্সা নিই। রিক্সা নিয়ে আমি কি করব না করব কিচ্ছু বুঝতে পারছিলাম না। এরপর একটা বাসে উঠে আমি টাইগার পয়েন্টের উদ্দেশ্যে রওনা হই। কুলশির এই রোডগুলো খুবই ভালো লাগে। আর টাইগার পয়েন্টে এসে আরেকটা বাস নিয়ে আমি মংলা পোর্টের সামনে দিয়ে যাই। আর এই মামা আমাকে সকালবেলা একটা খেলা দেখায়। আর ফাইনালি আমি পৌঁছে যাই পতেঙ্গা বিচে, আমার মেইন ডেস্টিনেশন। আর প্লেসটা এত সুন্দর ছিল, আমার সব কষ্ট এরপর দামপাড়ার দিকে আবার ব্যাক করি আর একটা আমেরিকানো নিয়ে নিই, যেহেতু ঘুম কম হয়েছিল। এখানে আমার অনেকগুলো ক্লিপস বাকি আছে যা ব্লগে থাকবে। এন্ড হিয়ার আই স্টার্ট মাই জার্নি বাই ট্রেন। বলো না কেন তুমি বহুদূর, কেন আমি একা। ইন্টেন্স 8 ঘন্টা ট্রেন জার্নির পরে একটি উবার নিয়ে খিলগাঁও থেকে বাসার দিকে চলে আসি। I got my head out the sunroof. I'm